হ্যালো সবাইকে একবার সুস্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল Housedesigns99-এ। তো কেমন আছেন আপনারা? বাড়ি বানানো সবার জন্য একটা স্বপ্ন, সেটা একটা একতলা বাড়ি হোক বা একটা পাঁচতলা বাড়ি। আপনাকে আমি সেটা দেখাবো আজকে কি একটা বাড়ি সবার জন্য, যত বড় মানুষ হোক না কেন, যত ফেমাস মানুষ হোক না কেন, তার জন্য বাড়ি কতখানি একটা ড্রিম প্রজেক্ট। তো আজকে আমরা দেখাচ্ছি এলভিশ যাদব, রিসেন্টলি বিগ বস ওটিটি ওনার। আজকে ওনার বাড়ি আমি যেটা আন্ডার কনস্ট্রাকশন আছে এখনও, গত প্রায় 1-1.5 বছর তো বাড়ির কাজ চলছে, বাড়ির কাজ অলমোস্ট কমপ্লিটের দিকে আছে, কিছু কিছু বাকি আছে, এখন ফিনিশিং কাজ চলছে এখন ইন্টেরিয়ার। তো আমরা সে কনস্ট্রাকশনের প্রথম স্টেপ থেকে ইন্টেরিয়ার পর্যন্ত যেগুলো কাজ ওনার হয়েছে বা যেভাবে বাড়ি বানাচ্ছে, তো সেগুলো দেখার চেষ্টা করব। আর আরেকটা জিনিস আমি এখানে বোঝানোর চেষ্টা করবো আপনাকে, কি এই যে বড় বাড়িগুলো বানাতে বিশেষ কিছু জিনিস আছে যেগুলো ইগনোর করা যেতে পারে, কিন্তু যখন আমরা ছোটো ছোটো বাড়ি বানাচ্ছি তখন সেগুলো আমরা ইগনোর করতে পারি না, অনেক বেশি আমরা হেডেক নিয়ে ফেলি। লাইক লিন্টেল, কলাম সাইজ, বিম, হাবি জাবি, এগুলোতে অনেক বেশি আমরা হেডেক নিয়ে ফেলি। খুব ইজিলি সেই জিনিসগুলোকে আপনি হ্যান্ডেল করতে পারবেন। তার সঙ্গে আরও কিছু হোম ইমপ্রুভমেন্টের জন্য আপনি কী করতে পারেন। হোম ইমপ্রুভমেন্ট মিনস বাইরেকে সুন্দর করতে গেলে আপনাকে কেমন করা উচিত, সেটাও আমরা ডিসকাস করব। তো সর্বপ্রথম আমরা দেখে নেব কনস্ট্রাকশনের কাজগুলো, অ্যান্ড লাস্টে আমরা ডিসকাস করব এই কাজের মধ্যে আমরা কি ভালো পেলাম, আর এই কাজের মাধ্যমে আপনাদেরকে আমি কিছু টিপস দিব যেগুলো আপনাদের নিজস্ব বাড়ি বানানোর সময় অনেকগুলো কাজে লাগবে। তো দেরি না করে শুরু করবো আমার ভিডিও। তবে যাওয়ার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর তার সঙ্গে বেল আইকনটি প্রেস করে দিয়ে নোটিফিকেশন বাটনটি অন করে দেবেন, যাতে যখনই আমরা যখন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। কারণ আমরা এই ধরনেরই কনস্ট্রাকশন রিলেটেড টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও প্রতিদিন আনতে থাকি, যার মাধ্যমে আপনি আপনার স্বপ্নের বাড়ি বানাতে কোনো ভুল চুক ছাড়া খুব ভালো মতো কাজটি করাতে পারবেন। কারণ ছোটোখাটো ভুলই আমাদের অনেক সময় অনেক বড় ভুল হয়ে দাঁড়ায়। চলুন শুরু করি আজকের ভিডিওটা। তো এটা হচ্ছে G+4 গ্রাউন্ড ফ্লোরটা পার্কিং, উপরে 2টো ফ্লোর আছে কমার্শিয়াল, অ্যান্ড লাস্ট 2টো ফ্লোর ওনার পার্সোনাল ডুপ্লেক্স। তো পার্কিং স্পেস সবসময় আপনি ছোটো বাড়ি করেন বা বড় বাড়ি করেন, পার্কিংয়ের জন্য অবশ্যই জায়গা রাখবেন। যদি আপনি অ্যাপার্টমেন্ট করার চিন্তা করছেন বা এমন একটা বাড়ি যেখানে আপনি রেন্টও দিবেন, তো অবশ্যই পার্কিংয়ের ব্যবস্থা করবেন, আর প্রপার ভেন্টিলেশন। এটাই এলভিশ এখানে দেখিয়েছে কি বাড়ির মধ্যে গ্রাউন্ড ফ্লোরটাকে সম্পূর্ণ পার্কিং রাখা হয়েছে, আর প্রপার ভেন্টিলেশনটা ওরা দিয়েছে, কারণ ওদেরকে গাইডেন্সও সেভাবে করা হয়েছিল। আর তার সঙ্গে যদি আপনি মিনিমাম G+4 বাড়ি বানাচ্ছেন, আপনারা কিন্তু লিফট অবশ্যই প্রয়োজন। আপকামিং যত বাড়ি হবে সবগুলো লিফট অবশ্যই আপনারা প্রোভাইড করবেন। আর বাড়ির যে সমস্ত ছোটোখাটো কাজ সেগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে। আপনি বলে রাখি একটা বিষয় দেখার মতো, আপনি দেখেন বাড়ির দেওয়ালে লিন্টেল নেই, বাড়ির দেওয়ালে লিন্টেল নেই। লিন্টেল নিয়ে কত রকমের ভিডিও আপনি পেয়ে যাবেন ইউটিউবের মধ্যে। লোকে বলছে কি লিন্টেল প্রয়োজন, লিন্টেল না দিয়ে দেওয়াল উল্টে যাবে, 10 ইঞ্চি দেওয়াল দিতে হবে, লিন্টেল লাগবে, আর 4টা করে রড দিয়ে লিন্টেল লাগবে। কিন্তু এখানে দেখেন শুধুমাত্র দরজার উপরে, জানলার উপরে লিন্টেল, ব্যাস। আমি কিন্তু আমার আগের ভিডিওতে ওটাই বলেছি, লিন্টেল শুধুমাত্র আপনার ওপেনিংয়ের জন্য। এটা আমাদের ছোটোখাটো শহরে, ছোটোখাটো গ্রামগুলোতে যেখানে ছোটোখাটো মিস্ত্রি কর্নার কাজ করে, সেখানে ওরা ম্যাটেরিয়ালকে এক্সট্রা ওয়েস্টেজ হিসাবে এত খরচা করে ফেলে যে আমাদের বাজেটটা বেড়ে যায়। কিন্তু অ্যাকচুয়ালিতে দেখেন এত বড় একটা বাড়ি, আর এটা লোকেশন বলে দিচ্ছি আপনাকে, এই বাড়িটা তৈরি হচ্ছে হরিয়ানাতে। এলভিসের বাড়ি হচ্ছে হরিয়ানাতে বসে এত বড় একটা বাড়ি বানাচ্ছে, যার মধ্যে কোথাও লিন্টেল নেই। ফ্লোর হাইট 10 ফিট, বিম হাইট হচ্ছে গিয়ে 12 থেকে 14 ইঞ্চি আছে, তবু মনে হয় কি 9.5 ফিটে আপনার ওয়ালের হাইট আছে। কিন্তু দেখেন কোথাও কিন্তু লিন্টেল নেই, সবগুলো দেওয়াল উইদাউট লিন্টেল। তো দেওয়ালটাকে ভেঙে পড়ে যাবে? একদমই না। স্বপ্ন যেমন
ছোটো একটা বাড়ি বানাতে, দেখেন এত বড় একটা বাড়ি বানানো হচ্ছে, এটা কিন্তু এলভিশের জন্য একটা স্বপ্ন। তখন এক্সাইটমেন্টের সঙ্গে বাড়িটাকে দেখানো হচ্ছে, আপনি দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটা হচ্ছে আমার প্যারেন্টসের বেডরুম, সঙ্গে ক্লোজেট প্লাস বাথরুম। এবার আমাকে আমার একটা ভিডিওতে একটা ভাই কমেন্ট করেছিল কি 150 স্কোয়ার ফিটের বাথরুম, এত বড় বাথরুম কি লাগে? তো এত বড় বাথরুম না, এর থেকে বড় বাথরুম লাগে, ঠিক আছে। তো প্রয়োজন নিজের চয়েস নিজের। বাথরুম মানে এমন না যে আপনাকে 4x8 ছোট্ট একটা বাথরুমই করতে হবে, জায়গা যা যেমন আছে সেই হিসাবে নিজের শখ অনুযায়ী বানাবেন। আর বাথরুম যত বড় করতে পারবেন বাড়ির মধ্যে অতখানি ভালো, বিশেষ করে কমন বাথরুমটা বড় করবেন। আর পার্সোনাল বাথরুমটা যদি লাক্সারি করতে চান অবশ্যই মিনিমাম আপনাকে 150 স্কোয়ার ফিট করতে হবে। দেখতে পাচ্ছেন যে কতখানি লাক্সারিয়াস লুক এই বিল্ডিংটা পেতে চলেছে। এটা হচ্ছে ডুপ্লেক্স হবে, এটা হচ্ছে 3rd ফ্লোর অ্যান্ড 4th ফ্লোর। তো 3rd ফ্লোর অ্যান্ড 4th ফ্লোর পার্সোনাল, গ্রাউন্ড ফ্লোর পার্কিং, 1st ফ্লোর রেন্ট হবে, দুটো ফ্ল্যাট দেওয়া আছে। 1st ফ্লোর ওনার স্টুডিও হবে যেখানে উনি ভিডিও শ্যুট করবেন, আর 3rd অ্যান্ড 4th পার্সোনাল, এসব সম্পূর্ণ পার্সোনাল স্পেস। তো এটা হচ্ছে এলভিসের পার্সোনাল স্পেস। এটা হচ্ছে বড় একটা হলরুম সবসময় ঘরে বড় দরকার। বেডরুম যদিও ছোটো হয়ে যাক কিন্তু হলরুম দরকার বড়। আর বিল্ডিংয়ে ঘিজিমিজি ডিজাইন যেগুলো হচ্ছে গিয়ে ট্রেডিশনাল ডিজাইন সেগুলো আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন। মডার্ন ডিজাইনগুলো কিন্তু অন্যরকমই। দেখেন কত প্লেনভাবে বিল্ডিং বানানো আছে, হোয়াট এক্সাইটমেন্ট। তো এক্সাইটমেন্টটা অবশ্যই ছোট হোক বড় হোক সবার জন্য এক্সাইটমেন্টটা অনেক বেশি। আচ্ছা, খুব ভালো একটা কথা এখানে এলভিস বলেছে, এই যে পিলারে যে কোনাগুলো বা দেওয়ালের কোনাগুলো যেগুলো মাঝে মধ্যে কিন্তু আঘাত লেগে যায়, বা অনেক সময় কোনো কিছু আনতে গিয়ে সে কোনাগুলো ভেঙে যায়, তো কোনাগুলোকে রাউন্ড করে দিয়েছে ওনারা, তো যাতে এই ধরনের প্রবলেমসগুলো ফেস না করতে হয়। তো এখানে কতখানি সিম্পলিফাই রাখা হয়েছে ডিজাইনটাকে। যত সিম্পল ডিজাইন থাকবে সেটা কিন্তু মডার্ন লুকটা আপনারা ভালো করতে পারবেন। তো ডিজাইনটাকে সিম্পলি রাখবেন, বেশি রং চং হাবিজাবি, বেশি আপনার বিট ফিট হাবিজাবি সেগুলো ইউজ করবেন না যখন আপনার মডার্ন করবেন। তো এটা হচ্ছে এক্সাইটমেন্ট। বাড়ি কতখানি ইম্পর্টেন্ট সবার জন্য যখন সেটা হচ্ছে নিজের মনের মতো হয়। অ্যান্ড এটা খুব ভালো একটা কথা হয়েছে, এটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কিচেন স্পেস, এটা মডুলার কিচেন হবে। আচ্ছা, যখনই মডুলার কিচেন আপনি চিন্তা করবেন যে করাবেন, মডুলার কিচেনটাকে অবশ্যই আপনি হচ্ছে গিয়ে স্ল্যাব হাবিজাবি কিচেনের মধ্যে দিবেন না। আপনি যে ফুল মডুলার করাতে চান সম্পূর্ণ কাজটা প্লাই দিয়ে হবে, ওকে। অ্যান্ড অবশ্যই ভালো প্লাই দিয়ে আপনি ইউজ করবেন, ভালো প্লাই দিয়ে করার চেষ্টা করবেন। আমি হচ্ছে এগুলো নিয়ে ভালো একটা ভিডিও বানাবো ইন্টেরিয়ার রিলেটেড, যে আপনাকে কোনটা ম্যাটেরিয়াল চুজ করা উচিত, ম্যাটেরিয়াল কীরকম বাজেট হওয়া উচিত, আর ভালো ম্যাটেরিয়াল কীভাবে চিনবেন, ঠিক আছে। তো আমি ইন্টেরিয়ার রিলেটেড খুব তাড়াতাড়ি একটা ভিডিওস নিয়ে আসবো। তো যখন আপনি ইন্টেরিয়ার চিন্তা করছেন যে হ্যাঁ বাড়িতে ইন্টেরিয়ার করাবো, তো সেই হিসাবে আপনাকে সমস্ত জিনিসগুলো আগে থেকে প্রি প্ল্যান করতে হবে। এমন নাকি ইন্টেরিয়ার শুরু করলেন আর সমস্ত দেওয়াল ভাঙা শুরু হলো, মানে আপনার মেনলি হচ্ছে যে ইলেকট্রিক্যালের গ্যাজেটগুলো বা ইলেকট্রিক্যালের কনসিলগুলো আপনাকে ওটার অ্যাকর্ডিং লাগাতে হবে। যদি আর ইন্টেরিয়ার করা হয় ইঞ্জিনিয়ারের সঙ্গে আগে থেকে আপনি কথা বলে নেবেন, কারণ মিস্ত্রি যতখানি অভিজ্ঞতা হোক না কেন বিশ্বাস করবেন না আপনাকে ভোগান্তি করাবেই। এটা একদম আপনি 100% ধরে রাখুন, কি যত অভিজ্ঞতা হোক মিস্ত্রি আপনাকে ভোগান্তি করাবেই। তো সবসময় একটা ভালো গাইডেন্স দেওয়ার মতো মানুষকে রাখবেন, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট আর ইন্টেরিয়র ডিজাইনার। কারণ যখন ইনভেস্টমেন্ট করছেন তো ইনভেস্টমেন্ট যাতে সঠিক জায়গাতে হয়। এনিওয়ে, তো এখানে এবার দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা কেমন ছিল বিল্ডিংয়ের অবস্থা, অ্যান্ড আফটার ডিজাইন বিল্ডিংটা কীরকম লুক পেয়েছে। তো সিম্পল জিনিসটাকে আপনি মডিফাই করে যে কাজটা করবেন, এখানে অনেক গ্লাসের রেলিং লাগা বাকি আছে,
অ্যান্ড কতখানি সফিস্টিকেট লাগছে দেখতে, কতখানি মডার্ন লুক, সিম্পল জিনিস। ওকে, অ্যান্ড এটা হচ্ছে আফটার ফল সিলিং কমপ্লিশন, ফল সিলিং অ্যান্ড পুট্টি কাজ কমপ্লিট হয়ে গেছে। উডেন ফল সিলিং করা হয়েছে এখানে। উডেন ফল সিলিং মিনস উডেন ওখানে হচ্ছে মাইকা পেস্ট করা হয়েছে ফল সিলিংয়ের মধ্যে, ওটাকে উডেন। অ্যান্ড মডুলার কিচেন অনলি প্লাই দিয়ে হচ্ছে। এগুলো বেডরুম, এখানে বেডরুম, ওয়ার্ড্রপস, অ্যান্ড এদিকে হচ্ছে গিয়ে ক্লোজেট দেওয়া আছে। অ্যান্ড এটা বাথরুম, যেহেতু বাবা বাথরুমটা একটু ছোটো দেওয়া হয়েছে এখানে। অ্যান্ড কমন বাথরুমও নিচে আছে, এই যে সিঁড়ির নিচে আছে কমন বাথরুম। তো এটা হচ্ছে ফাইনাল এলভিসের ফ্লোর। অ্যান্ড লিফট, যেটা বলেছিলাম, যখনই আপনি একটা হাই রাইজ বিল্ডিং মানে G+4 মিনিমাম বা G+3ও বানাবেন, G+3 মিনিমাম, 4ও না, তো আপনি লিফট লাগানোর চিন্তাটা আগে থেকে করে নেবেন। এমন আগে লিফট আপনাকে স্টার্টিংয়ে লাগিয়ে নিতে হবে। আপনি ওই আপনাকে স্পেস রেখে দিলেন, আপনি 10 বছর পর লিফট লাগান, 10 বছর পর আপনি ভেঙে লিফটের জন্য জায়গা বের করতে পারবেন না। তো লিফটের জন্য আপনাকে আগে থেকেই স্পেস রেডি করে রাখতে হবে। অ্যান্ড এটা হচ্ছে এলভিসের বেডরুম। অ্যান্ড যারা আমাকে বলেছিল কি 150 স্কোয়ার ফিট, 150 স্কোয়ার ফিটের বাথরুম, কতখানি হিউজ বাথরুম, তো ওরা দেখে নাও এখানে বাথরুম আছে। এটা মোটামুটি 160-170 স্কোয়ার ফিটের মতো হয় মনে হয়। এটা পুরো ক্লোজেট, কাপড়ের পুরো আলমারি আর স্পেস। অ্যান্ড এটা হচ্ছে বাথরুম। তো স্বপ্নের বাড়ি হয়। তো এখান থেকে আমরা কয়েকটা জিনিস যেটা বুঝলাম, প্রথম হচ্ছে আপনার পার্কিং স্পেস। আপনাকে পার্কিং স্পেস রাখতে হবে যদি আপনি কোনো ভালো বড় বিল্ডিং বানাচ্ছেন, হাই রাইজ বিল্ডিং হোক বা পার্সোনাল বিল্ডিং বা রেন্টাল বিল্ডিং, কমার্শিয়াল বিল্ডিং, পার্কিং স্পেস মাস্ট। পার্কিং স্পেস ছাড়া আপনি যে বিল্ডিং বানালেন পরে কিন্তু আপনার সমস্যা হবে, কারণ আপনি বিল্ডিংটাকে হয়তো ইউজ করার পরে যে চেঞ্জ করবেন অন্য কিছুতে কমার্শিয়ালে, তো ওটাকে চেঞ্জ করা আপনার কোনো প্রবলেম হয়ে যাবে। কারণ এগুলো আমরা অনেক সময় দেখেছি, এটা দেখেছি যেখানে যদি আপনার কাছে ফাঁকা জায়গা না থাকে অবশ্যই পার্কিং স্পেসটাকে আপনি বানাবেন। আর ঘরের মধ্যে প্রপার ভেন্টিলেশন প্রয়োজন। তো জানলা যেগুলো আপনি বানাবেন, উইন্ডোজগুলোকে অবশ্যই মিনিমাম 5x4 বানাবেন। 5 ফিট চড়া হবে, 4 ফিট হাইট হবে, এটা হচ্ছে মিনিমাম সাইজ একটা উইন্ডো আজকের দিনে। ভেন্টিলেটারের জন্য দরকার হচ্ছে গিয়ে একটা রুমে ডবল ভেন্টিলেটর লাগিয়ে দেয়। তো ভেন্টিলেটর আপনি যদি না লাগান তাহলে ভালো, কারণ যদি আপনি ফল সিলিং বা ডিজাইনের চিন্তা করেন তাহলে কিন্তু ভেন্টিলেটরগুলো আপনার সবথেকে বড় প্রবলেম হয়ে যাবে। তারপরে ঘরে আপনি যদি এসি লাগাতে চিন্তা করেন তাহলে ভেন্টিলেটরগুলো আপনার সবসময় বন্ধ রাখতে হবে। আর অনেকে বলে কিনা সানলাইটটা আসবে, তো সানলাইটের জন্য আপনার তো উইন্ডো আছে, এত বড় একটা উইন্ডো দেওয়া হচ্ছে, সেটা কি সানলাইটটা আপনার কম হয়ে যাবে? প্রথম অবস্থায় আপনি যখন দেওয়াল গাঁথনি করছেন বা প্লাস্টার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ঘর আপনার দেখতে অন্ধকারই লাগবে। আপনি যত বড় উইন্ডো দিয়ে দিন, যত বড় দরজা দিয়ে দিন, আপনি ওপেন রেখে দিন সব কিছু, ঘর আপনার অন্ধকার লাগবে। যখনই আপনার পুট্টি বা কালার হবে তারপরে কিন্তু ঘরের মধ্যে ব্রাইটনেসটা আপনি বুঝতে পারবেন। তো উইন্ডো সবসময় চেষ্টা করেন বড় রাখার। তারপর হচ্ছে লিন্টেলের বিষয়টা আপনাকে বললাম প্রথমে আমি, এত বড় বাড়ি, এত সুন্দর একটা স্ট্রাকচার, কিন্তু লিন্টেল নেই। লিন্টেল কোথায় আছে? অনলি দরজার উপরে, জানলার উপরে। তো লিন্টেলটাকে আপনি চাইলে স্কিপ করতে পারেন, লিন্টেলটা কম্পালসারি না। লিন্টেলটা আপনার ঘরে কোনো লোড নেয় না, কোনো কিছু আপনার বেয়ার করে না। লিন্টেলের কাজ শুধুমাত্র একটা, আপনার দরজা বা জানলার উপরে যে গাঁথনি হবে ওটাকে সাপোর্ট দেওয়া। তো অনেকে বলছে কি লিন্টেল অনেক হেভি বানাতে হবে, বিম বানাতে হবে। আসলে সমস্যাটা কোথায়? ইউটিউবে আজকাল এত ভিডিওস অ্যাভেলেবেল আছে, সামান্য মিস্ত্রি থেকে শুরু করে লেবার সবাই ভিডিও বানাচ্ছে, ঠিক আছে? তো এই কারণে অনেক ধরনের যেটা আমি দেখতে পাই যে ভুলভাল কাজ যেগুলো ওরা করছে পাবলিক দেখছে, পাবলিক ভাবছে না এটা ঠিক, ওরা ওটাকে ফলো করছে। তো ফলো করবেন না, ফলো
যখন আপনি কারো কাজে করবেন তখন প্রপার নলেজ যার আছে ওরকম চ্যানেলকে আপনি ফলো করুন, ওদের কাজগুলো আপনি দেখুন কাজগুলো কেমন করে করা হয়। আমি আমার যে এরিয়াতে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল এখানে লিন্টেলটা দেওয়াটা কম্পালসারি হয়ে গেছে। আমরা যদি বলি এখানে লিন্টেল আপনাকে না দিলেও চলবে, তো বলবেন না আমার 50,000 টাকা 1 লাখ টাকা আমার খরচা এক্সট্রা হোক আমি লিন্টেল দিব, ঘরটা মজবুত হবে। ঘরটাতে কোনো মজবুতি ব্যাপার থাকে না লিন্টেলের মধ্যে। কাজ একটাই, যেটা আমি বললাম, দরজা জানালার সাপোর্ট দেওয়া। তো এছাড়া দেওয়াল গাঁথনি আউটারগুলোকে 10 ইঞ্চি, ইনারগুলোকে 5 ইঞ্চি, ঠিক আছে এটা মানা যায়, কিন্তু কম্পালসারি যে আপনাকে 10 ইঞ্চি করতে হবে ঘর ঠান্ডা থাকবে ঘর ভালো থাকবে এমন কোনো ব্যাপার নেই। আপনি যখন ফ্রেম স্ট্রাকচার করছেন অর্থাৎ আপনার আগে পিলার অ্যান্ড ছাদ হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আপনার গাঁথনি হচ্ছে, সেক্ষেত্রে আপনি 5 ইঞ্চি গাঁথনি ইউজ করুন, আপনার সেভিং হবে। সেভিং আপনার যেখানে পসিবল সেখানে অবশ্যই করুন, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওটা একটু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে জানাবেন আপনার বাড়ি করার সময় আপনার অভিজ্ঞতা। কোনো কোশ্চেন থাকলে সেটা আপনি জানতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন কিছু টপিকের সঙ্গে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি চান আপনার স্বপ্নের বাড়িটা আমাদেরকে দিয়ে ডিজাইন অ্যান্ড প্ল্যানিং করাতে, তাহলে আপনি খুব সহজে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন। আপনাকে শুধুমাত্র আমাদের ওয়েবসাইটে যেতে হবে। আমাদের ওয়েবসাইট www.housedesigns99.com। আপনি সেখান থেকে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এখানে বাঁদিকে দেওয়া নীল রঙের হেল্প বাটনটিতে আপনি ক্লিক করে আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। ফেসবুকের থ্রুতে আপনি আমাদেরকে মেসেজ করতে পারবেন আপনার রিকোয়ারমেন্ট, অথবা আপনি আমাদেরকে ডাইরেক্টলি আপনার রিকোয়ারমেন্ট বলতে পারেন, অথবা আপনি গেটে কোর্টে গিয়েও আমাদের সঙ্গে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারবেন, বা ইনকোয়ারি বক্সে ক্লিক করে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ইনকোয়ারি বক্স থেকে আপনি আপনার যে রিকোয়ারমেন্টগুলো সেগুলো এই ফর্মের মাধ্যমে আপনি ফিল আপ করবেন, আর আমাদের কাছে আপনার সমস্ত ডিটেলস চলে এলে আমরা আপনাকে কোটেশন পাঠাবো এবং ফোন কল বা ইমেলের মাধ্যমে আপনার সঙ্গে যোগাযোগ আমরা নিজেই করবো। আপনি যদি চান আমাদের প্রাইস সেকশনে দেখতে, তাহলে আমার প্রাইসে আপনি ক্লিক করবেন আর সেখান থেকে আপনি আমাদের সমস্ত সার্ভিসেসের প্রাইস পেয়ে যাবেন। আমাদের প্রাইস মার্কেট থেকে 10 গুণ কম। আমরা ফিজিক্যালিও যে সমস্ত কাজ করে থাকি সেগুলো প্রাইস কিন্তু এর থেকে 10 গুণ হয়ে থাকে বা বেশিও হয়ে থাকে। যেহেতু অনলাইনে আমরা কাজ দিচ্ছি অ্যান্ড আপনাদের ভালোবাসার জন্য আমরা আমাদের প্রাইসটাকে এতখানি কম করে রেখেছি যে কোনো কোনা থেকে আপনি ঘরে বসেই আপনি নিজের প্ল্যানটাকে নিজের কাছে ডেলিভারি পেয়ে যাবেন অনলাইনের থ্রুতে, আর এত কম পয়সায়। অনলাইনে প্ল্যানিংয়ের সেকশনটা আনা আমাদের মেন উদ্দেশ্য ছিল শহরাঞ্চলে ইঞ্জিনিয়ার্স পেয়ে যায় বাড়ি বানানোর জন্য, কিন্তু বিশেষ করে গ্রামাঞ্চলে যারা আমাদের ভিডিওস দেখছে ওরা কিন্তু ভালো প্ল্যানিংয়ের জন্য কোনো ইঞ্জিনিয়ার আশেপাশে থেকে খুঁজে পান না। তাই জন্য আমরা মেনলি এই সেকশনটা নিয়ে এসেছি, যাতে আপনি একটা উন্নত মানের প্ল্যানিং অ্যান্ড ডিজাইনিং সঙ্গে কনসালটেন্সিও পেয়ে যাবেন অনলাইনের থ্রুতে। কনসালটেন্সির জন্য আমরা 3টা সেকশন রেখেছি। এই 3টা সেকশনের মাধ্যমে আমরা আপনাদেরকে প্ল্যানগুলো দিয়ে থাকি যে আপনি কীভাবে কনসালটেন্সি আমাদের কাছ থেকে নিতে চান। আপনি যদি চান ওয়ান টাইম কনসালটেন্সি, তার জন্য আমাদের কাছে আছে টেলিফোনিক বা ভিডিও কলিংয়ের ফ্যাসিলিটি, যেটা আপনি ওয়ান টাইম বুক করতে পারবেন মাত্র 300 আর 500 টাকা পেমেন্ট করে। এছাড়া আমাদের কাছে আছে প্যাকেজ সিস্টেম, যে প্যাকেজের মাধ্যমে আপনি 3 মাস এবং 6 মাস পর্যন্ত আপনি ভালো মতো কনসালটেন্সি পেয়ে যাবেন টেলিফোনিক এবং ভিডিও কলিংয়ের মাধ্যমে। আপনার যে কোনো প্রবলেম সংক্রান্ত সমস্ত সাজেশন আমরা আপনাকে প্রোভাইড করব অন টেলিফোনিক অ্যান্ড ভিডিও কলিংয়ের মাধ্যমে। তো আশা করি আপনাদের জন্য এটা অনেক বেশি উপযোগী হবে, আপনাদের অনেক কাজে লাগবে, আপনাদের হেল্পফুল হবে এবং এতেই আমাদের কাজ সার্থক।